আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আজকের ভিডিও কি নিয়ে আপনারা এতক্ষণে বুঝে গেছেন থাম্বনেল দেখে। আজকে আমার নতুন ক্যামেরা আসতেছে, গোপ্রো হিরো 8 ব্ল্যাক। কালকে রাত্রে চলে আসে কুরিয়ার সার্ভিসে, এটা এখন আনতে যাব। আর আমার সাথে থাকবেন আজিম ছোটো ভাই, আর ফুল আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। চ্যানেলের নতুন এখন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। লকটা দিবে, হ্যাঁ হেলমেটের সাথে যেটা দিবে সব দিবে। নেক্সট সকল ভিডিও হবে যে গোপ্রো হিরো 8 দিয়ে। These skies have a different light, white noise that keeps me up at night. I can't help but think back to you. I wish that I could find a face that I would recognize. I replay the memory of you. It's been hard, you know I wanted to stay, caught us off guard, but there was no other way. Did you wait? 'Cause I've been counting the days, and I'm calling up to say I'm coming home to you. নিয়ে আসলাম আমার
সেভ। ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।